এ যেন এক সোনার পাখি, পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি। নাম তার গোল্ডেন ফিজেন্ট, যা চাইনিজ ফিজেন্ট বা রেইনবো ফিজেন্ট নামেও পরিচিত। মাঝারি আকারের এই পাখিটি মূলত তার দেহের গঠন ও রং বেরঙের নিপুল শৈলীতেই পাখির জগতে পেয়েছে সবচেয়ে সুন্দর পাখির তকমা। গোল্ডেন ফিজেন্ট পাখি তার উজ্জ্বল রঙিন পাখনার জন্য বেশ বিখ্যাত। মাথায় আছে উজ্জ্বল হলুদ গোলাপি রঙের ছুটি, গায়ের রং জাতভেদে লাল, কমলা, হলুদ, সোনালী, নীল, কালো সহ বিভিন্ন রঙের হয়ে থাকে। এই পাখির আরেকটি আকর্ষণ হলো এর চকচকে ধূসর রঙের পালক। পুরুষ পাখিগুলো স্ত্রী পাখির চেয়ে বেশি রঙিন হয়। এভিয়ান বিশ্বের সবচেয়ে দৃষ্টিনন্দন পাখিদের মধ্যে একটি এই গোল্ডেন ফিজেন্ট। পশ্চিম চীনের পাহাড়ি এলাকাগুলোতেই সাধারণত দেখা মেলে এই পাখির। পাখি প্রেমীদের কাছে রয়েছে এর ব্যাপক জনপ্রিয়তা। খাদ্যাভ্যাসের দিক থেকে গোল্ডেন ফিজেন্ট পাখিগুলো মূলত সর্বভোগ জাতের, কারণ এই পাখিগুলো একই সাথে প্রাণীজ ও উদ্ভিজ খাদ্য খেয়ে জীবন ধারণ করতে পারে। তবে সচরাচর বীজ, শস্য, বেরি, পাতা এবং পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এসব পাহাড়ি পাখি। এছাড়া মাটি আছড়ে খাবার বের করতেও দেখা যায় এই পাখিগুলোকে। আর স্বভাবের দিক থেকে পাখিগুলো লাজুক স্বভাবের হয়ে থাকে। ঝোপঝাড়ে বা অরণ্যে লুকিয়ে থাকতেই বেশি পছন্দ করে এরা। এরা সারাদিন মাটিতে ঘুরে বেড়ালেও রাতের আধারে বাসা বাঁধে গাছের ডালে। গোল্ডেন ফিজেন্টের প্রজনন মৌসুম শুরু হয় এপ্রিল মাস থেকে। এ সময় পুরুষ সঙ্গীকে আকৃষ্ট করার জন্য পাখিগুলো লেজের পালক ছড়িয়ে উড়ে বেড়ায়। এছাড়া মিলনের পর স্ত্রী পাখি ৮ থেকে ১২টির মতো ডিম পাড়ে। পরে সেগুলো ২২ থেকে ২৩ দিন ধরে রাখার পর নতুন পাখির আগমন ঘটে। গোল্ডেন ফিজেন্ট পাখি সাধারণত ৫ থেকে ৬ বছর বেঁচে থাকতে পারে, তবে সঠিক যত্ন সহ তারা বন্দি অবস্থায় ২০ বছর পর্যন্ত বাঁচতে পারে বলে ধারণা গবেষকদের। চীনে গোল্ডেন ফিজেন্টের সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। দেশটির লোককাহিনীতেও আছে এর জনপ্রিয়তা। চীনাদের মতে পাখিটি সৌভাগ্য, সৌন্দর্য এবং পরিমার্জনার প্রতীক। এমনকি এই পাখির ছবিও শিল্প ও সাহিত্যের অনেক অঙ্গনে ব্যবহার করে থাকে তারা। গোল্ডেন ফিজেন্ট হল প্রকৃতির শৈল্পিকতার অসাধারণ এক উদাহরণ। প্রাণবন্ত রং আর পাহাড়ি সাজে প্রকৃতি প্রেমীদের মোহিত করে রাখে এই পাখি। বন্য অঞ্চলে এর অব্যাহত উপস্থিতি ভবিষ্যতে থাকবে কিনা তা পুরোপুরি নির্ভর করে এর আবাসস্থল সংরক্ষণ এবং জনসংখ্যার টেকসই ব্যবস্থাপনার উপর।